আসসালামু আলাইকুম। ব্যবহার করা মোবাইল ফোনটি হঠাৎ করে সাউন্ড কমে যায়, সাউন্ড কোয়ালিটি অনেক খারাপ হয়ে যায়। কেউ ফোন দিলে স্পষ্ট কথা বোঝা যায় না, ছবি অথবা গান শোনার সময় স্পষ্ট শব্দ আসে না, সাউন্ড কোয়ালিটি কমে যায়। সাউন্ড কমে যাওয়া এই ধরনের সমস্যা এই ছোট্ট একটি ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভিডিওটিতে লাইক করবেন, লাইক করার মাধ্যমে ভিডিও করা উৎসাহ বেড়ে যায়। চলুন মূল ভিডিও শুরু করা যাক। এই কাজটি আপনি দুটি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। অ্যাপসগুলো মোবাইলেই ডাউনলোড করা থাকে। দেখেন, প্রথমে দেখাবো সেটিংসের মাধ্যমে আপনি এই কাজটি কিভাবে সমাধান করবেন। এই জন্য দেখেন, সরাসরি মোবাইলে থাকা সেটিংস অ্যাপসে ক্লিক করে সেটিংসের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর একটি অপশন পেয়ে যাবেন, এখানে একটি অপশন পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভেরিয়েশন। এই সাউন্ড অ্যান্ড ভেরিয়েশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কয়েকটি অপশন পেয়ে যাবেন, তার মধ্যে একটি অপশন রয়েছে ভলিউম। এই ভলিউম লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। দেখেন, প্রথমে লেখা আছে রিংটোন। এখানে দেখেন অর্ধেক পরিমাণ দেওয়া রয়েছে, এই জন্য সাউন্ড কম। এটা টেনে ফুল করে দেবেন। দেখেন, ফুল করে দেওয়াতে সাউন্ড কোয়ালিটি অনেক বেড়ে গেছে। পরবর্তীতে দেখেন এখানে রয়েছে মিডিয়া, অর্থাৎ গান, ছবি, মুভি দেখার সময় শব্দ কম হয়, এটাও সম্পূর্ণ করে দেবেন। পরবর্তীতে রয়েছে নোটিফিকেশন। নোটিফিকেশন, মেসেজ বা অন্য কোনো কিছু মোবাইলে চলে আসলে ভাইরাস শব্দ হয় না, তার জন্য এটাও সম্পূর্ণ করে দেবেন, শব্দ হবে, বুঝতে পারবেন। ঠিক চতুর্থ রয়েছে সিস্টেম। এই সিস্টেমটাও সম্পূর্ণ করে দেবেন, অর্থাৎ সকল ধরনের তথ্য আপনি জানতে পারবেন, শব্দ হবে। তারপরে দেখেন আরেকটি কাজ রয়েছে, আপনি চাইলে রিংটোনের মধ্যে ক্লিক করে আপনি রিংটোন পরিবর্তন করতে পারবেন। রিংটোনে ক্লিক করার পরে এরকম একটি পেজ চলে আসবে। দেখেন, এখানে দুটি সিম দেখাচ্ছে, একটি হচ্ছে সিম 1, দুই নম্বর হচ্ছে সিম 2। আমি দুইটি সিম ব্যবহার করি, এর জন্য দুটি সিম দেখাচ্ছে। দেখেন, এক নম্বরের সিমে ক্লিক করার পর অনেকগুলি রিংটোন চলে আসবে। দেখেন, অনেকগুলি রিংটোন চলে আসছে, আপনি ইচ্ছা মতো যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আমি এটা ব্যবহার করব, তার জন্য এটার মধ্যে ক্লিক করে রাখবো। ক্লিক করার পর এখানে দেখেন অ্যাড লেখা রয়েছে, এই অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর কাজ শেষ। আপনি যদি 2 নম্বরে করতে চান তাহলে 2 নম্বরে ক্লিক করবেন, অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখেন, আগের মতো একটি পেজ চলে আসছে, এখানে অনেকগুলো রিংটোন রয়েছে, আপনি আপনার ইচ্ছা মতো রিংটোন ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় নম্বর অ্যাপসটি দেখার জন্য ব্যাক বাটনে ক্লিক করে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখানে দেখেন মোবাইল ফোন, অর্থাৎ মোবাইলের ডায়াল প্যাড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। পেজের ঠিক উপরে দেখেন রয়েছে 3 ডট, এই 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এরকম একটি পেজ চলে আসবে, এখান থেকে লেখা রয়েছে সেটিংস। এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম ধরনের অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে একটি অপশন রয়েছে দেখেন রিংটোন অ্যান্ড কিপ্যাড টোন। এটাতে ক্লিক করলে পুরোটাই আগের মতো সেটিংসে নিয়ে আসবে। আপনি এই দুটি অ্যাপসের মাধ্যমে এই ধরনের সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হলো, আর নতুন হতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।